वेलकम टू छात्रबंधु 2020 পশ্চিমবঙ্গের প্রাথমিক পাঠ্যক্রমের অন্তর্গত ইংরেজি বাটারফ্লাই ও উইংস বই দুটির সহজ সমাধান নিয়ে উপস্থিত হয়েছি ছাত্রবন্ধু 2020 ক্লাস 3 বাটারফ্লাই লেসন 7 আওয়ার গ্রিন ফ্রেন্ডস অন ইওর মার্ক উই সি গ্রিন ট্রিজ অ্যারাউন্ড আওয়ার হোমস ক্যান ইউ নেম সাম অফ দেম ইয়েস আই ক্যান অ্যানসার একদাগে ইয়েস আই ক্যান দে আর কোকোনাট জ্যাকফ্রুট ব্যানানা ওয়াটার অ্যাপেল ম্যাঙ্গো গুয়াভা ট্রিজ কোশ্চেন নাম্বার 2 Name a few common flowers. Answer 2. Some common flowers are rose, China rose, jasmine, marigold, dahlia, lily, etc. Question number 3. Suppose you go to a market to buy some fruits. Which fruits will you buy? 3 number. I will buy oranges, bananas, apples, mangoes, grapes, watermelons, etc. Class 3 Butterfly Lesson 7 Activity 1. Underline the correct answer in the brackets. One is done for you. Ek number e ed dager kora ache trees make the world green. B dager answer hobe the light of the sun helps trees to make food. C dager answer all trees are big. D dager answer the part of a tree under the ground is root. R double root root. E dager answer wild animals live in the forest. Activity 2 find 5 naming words from the above text put them in list A find 5 doing words from the above text put them in list B one is done for you to list A te uporokto text theke naming word orthat noun gulo niye ekhane likhte hobe ebong list B te doing word orthat verb gulo ke erokom 5 ti niye ekhane 1 2 3 4 5 e likhte hobe list A te uttor hobe trees R double OTS roots, B R A N C A G S branches, 4 number C O W S couch, 5 number G O A T S goats. List B to have 1 number G I V give, 2 number M A K E make, 3 number C A double R Y carry, 4 number G E T get, 5 number invite, I N V I T E invite. Activity 3 Let's answer the following questions. Does a tree have life? Get the good throw away. Yes, a tree has life. B dage, where do trees make their food? Gach kothay tar khaddo toiri kore? B dage uttor hobe, trees make their food in their leaves. C dage question, what does a goat eat? Chhagol ki khay? C dage uttor hobe, goat eats leaves and grass. D dage, which part of the tree carries food to its different parts? D dage answer hobe, the branches of tree. D dage answer hobe, the branches of a tree carry food to its different parts. If the question, which part of a tree draws water? Answer hobe, the root of a tree draws water from the soil. Branches, 3 number chobi. Roots, 1 number chobi. Leaf, 2 number chobi. Fruit, 5 number chobi. Flower, 4 number chobi. Lesson 4, let's talk. We can see the roots of a tree in picture 1 of a activity 4. Tell your friends what you see in picture 2, 3 and 4. Ask your friend to say a few words about picture 5. Activity 4 answer. I can see a leaf in picture 2, branches in picture 3 and a flower in picture 4. It is a fruit in picture 5. The name of the fruit is apple. We get it from the apple tree. Fruit is useful for our health. Apple is sweet in taste. Activity 5. Let's put T for true and F for false statements in the boxes. Act number that eight dagger roots give strength to a tree. Answer of a true T. Beat dagger wild animals live around us. Answer false F. Sit dagger trees can be big or small. Answer true or that T. Beat dagger flowers and fruits are the gifts of the green world. Answer true T. Eat dagger green forest do not help being rain answer false ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন এবং আপনার WhatsApp বা Facebook এ ভিডিওটি শেয়ার করে দিবেন এছাড়া YouTube এ লাখ লাখ ভিডিওর মধ্যে এই ভিডিওগুলি সহজে খুঁজে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এতে চ্যানেলের পরবর্তী ভিডিওগুলির আপডেট আপনি সহজে পেয়ে যাবেন নেচার ভেরি কালারফুল ডোন্ট দে There are 5 colors. Against each color, write the name of the flower or fruit of that color. So, let's
আমরা রেড কালারে একটু ফুল এবং একটু ফলের নাম লিখতে হবে। সেরকম হলুদ, সাদা, পিঙ্ক এবং ব্লু প্রত্যেকের এক ফল এবং একটি ফুলের নাম লিখতে হবে। অ্যান্সার হবে রেড চায়না রোজ জবা, লাল রঙের হয়। ফল হবে অ্যাপেল, APPLE অ্যাপেল। এলো, এলো হচ্ছে মেরিগোল্ড গাঁদা, হলুদ হয়। এবং একটা ফল হবে এলো ব্যানানা, পাকা কলা হলুদ কালারের হয়। হোয়াইট লোটাস পদ্ম, সাদা রঙের পদ্ম হয়। এবং হোয়াইট ওয়াটার অ্যাপেল, ওয়াটার অ্যাপেল সাদা রঙের হয়। পিঙ্ক রোজ পিঙ্ক কে হয়। এবং পিঙ্ক ফল লিচি, একটা লিচু পিঙ্ক কালারের হয়। ব্লু, ব্লু হচ্ছে সিটোরিয়া অপরাজিতা ফুল, এটা হচ্ছে ব্লু কালারের হয়। এবং একটা ফল হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরি ব্লু কালারের হয়। অ্যাক্টিভিটি সেভেন, দি ফলোয়িং লিস্ট টেলস ইউ অ্যাবাউট দি পার্টস অফ এ ট্রি, অর্থাৎ 1 to 10 ওখানে যে পার্টগুলো আছে এর মধ্যে কিছু কিছু পার্টস অফ ট্রি, গাছের অংশ। বাট দেয়ার আর সাম ওয়ার্ডস দ্যাট ডু নট রিফার টু পার্টস অফ এ ট্রি, লেটস ফাইন্ড দেম অ্যান্ড ক্রস দেম আউট। এর মধ্যে সবই গাছের অংশ নয়, কয়েকটি আলাদা জিনিস, সেগুলোকে ক্রস করতে হবে। তো উত্তর হবে লিভস গাছে থাকে, অর্থাৎ পাতা, রুটস গাছে থাকবেই, ট্রাঙ্ক, ট্রাঙ্ক হচ্ছে শুঁড়, এটা হচ্ছে গাছের শুঁড় নেই, ফিদার্স অর্থাৎ পালক গাছের নেই, 7 নম্বরে বোনস হাড় গাছের নেই, 9 নম্বরে এভাইয়ান ফিন মানে পাখনা, এটা গাছের পাখনা হয় না, 10 নম্বর CLAW ক্ল মানে থাবা, গাছের থাবা হয় না। অ্যাক্টিভিটি 8, রাইট টু ওয়ার্ডস ইজ বিগিনিং উইথ দি ফলোয়িং লেটার ক্লাস্টার্স, ওয়ান ইজ ডান ফর ইউ। এর দাগের উত্তর হবে ফ্রুইট এফারোজি ফ্রগ, TREE ট্রি, TRUNK ট্রাঙ্ক। তিনের সিট দাগের CLAW ক্ল, CLAY ক্লে কাদা। ডির দাগের SHEE শিপ ভেড়া, SHOE শু মানে জুতো। ইট দাগের SPEAK স্পিক কথা বলা, SPEECH স্পিচ। ক্লাস 3 বাটারফ্লাই লেসন 7 ইউনিট 1 অ্যাক্টিভিটি 9, সাম লেটার্স আর মিসিং ইন দ্য ফলোয়িং ওয়ার্ডস ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক বাই চুজিং লেটার্স ফ্রম দি হেল্প বক্স, অ্যান এক্সাম্পল ইজ গিভেন ফর ইউ। হেল্প বক্সে এই লেটারগুলি আছে, এই লেটারগুলি থেকে নিয়ে এই শূন্যস্থানে বসিয়ে এগুলো অর্থপূর্ণ শব্দ গঠন করতে হবে। প্রথমটি করা আছে, প্রথমটি আছে ব্রাঞ্চেস, দুয়েরটি অ্যান্সার হবে DRAW ড্র, 3 নম্বর LIFT লিফ্ট, 4 নম্বর MEDICINE মেডিসিন, 5 নম্বর INVITE ইনভাইট, 6 নম্বর WONDER ওন্ডার, FUEL ফুল, 7 নম্বর FRIENDLY ফ্রেন্ডলি। অ্যাক্টিভিটি 10, উইথ দ্য হেল্প অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস রাইট 4 সেন্টেন্সেস অ্যাবাউট ট্রিজ, এই ওভালের মধ্যে যে ওয়ার্ডগুলি আছে এগুলো নিয়ে 4টা সেন্টেন্স গঠন করতে হবে গাছ সম্পর্কে। তো প্রথম লাইনটা দেওয়াই করাই আছে, প্রথম লাইন ট্রিজ আর আওয়ার বেস্ট ফ্রেন্ডস, তারপরে লাইনগুলো করতে হবে। তো উত্তর হবে ট্রিজ আর আওয়ার বেস্ট ফ্রেন্ডস, দে মেক দ্য ওয়ার্ল্ড গ্রিন, উই গেট অক্সিজেন ফ্রম ট্রিজ, দে হেল্প আস বাই গিভিং ভেরিয়াস ফ্লাওয়ার্স, ফ্রুইটস, ভেজিটেবলস, সাম ট্রিজ আর বিগ অ্যান্ড সাম আর স্মল ইন সাইজ, দে ফুলফিল্ড আওয়ার নিড বাই গিভিং উড। ক্লাস 3 বাটারফ্লাই লেসন 7 ইউনিট 2, অল অফ ইউ মাস্ট হ্যাভ সিন এ বিগ ওল্ড ট্রি, তোমরা সবাই অবশ্যই একটি বড় ও প্রাচীন গাছ দেখেছ বা দেখে থাকবে। নাম্বার 2, হুইচ বার্স ডিড ইউ ফাইন্ড ইন দ্যাট ট্রি, তো উত্তর হবে নাম্বার 1, ইয়েস আই স এ বিগ ওল্ড ট্রি ইন আওয়ার লোকালিটি, আমি আমার এলাকায় বড় প্রাচীন গাছ দেখেছি। নাম্বার 2, আই স ডাবস মানে পায়রা, স্প্যারোজ, চড়ুই, ক্রোজ, কাক, মার্টিনস ইন দ্যাট ট্রি, এই গাছে আমি পায়রা, চড়ুই, কাক ও মার্টিন পাখিকে দেখেছি। কোশ্চেন নম্বর 3, ডিড ইউ সি এনি ইনসেক্ট দেয়ার, তুমি কি কোনো পতঙ্গ সেখানে দেখেছ? উত্তর হবে হ্যাঁ, আই স অ্যান্টস, আমি পিঁপড়ে দেখেছি, ফ্লাইজ অর্থাৎ মাছি দেখেছি, ওয়াস্প অর্থাৎ বলতা দেখেছি, অ্যান্ড মেনি আদার ওয়ার্মস দেয়ার, এবং আরও অনেক পোকামাকড় দেখেছি। অ্যাক্টিভিটি 11, লেটস টিক দি রাইট অ্যান্সার, রাইট অ্যান্সারে টিক দিতে হবে। নাম্বার এ, দি ম্যাঙ্গো ট্রি ইন দি ফার্মার্স গার্ডেন, তো উত্তর হবে নাম্বার 3, বোর
no fruit at all. Question number B, the farmer struck. Answer, tin number at the trunk. Question number C, the honey was, uttar hobe, number 3, sweet. Number D, the sparrows, butterflies and squirrels were happy because, answer number 3, the farmer went away without cutting down the old tree. Activity 12. Find out who made these statements. A goal, the oval size of the box, a oval, the statements, roche, a statements, car, seta niche likhte hobe. Number A, don't cut down this tree. Eti boleche, all the creatures. Number B, no tree can be useless. Uttor hobe, the farmer. The chashi, অবশেষে অনুধাবন করেছিলেন যে কোনো গাছই অপ্রয়োজনীয় নয়। অ্যাক্টিভিটি 13, লেটস অ্যানসার দি ফলোয়িং কোশ্চেনস। কোশ্চেন নাম্বার এ, হোয়াট ডিড দি ফার্মার ইউজ টু কাট ডাউন দি ট্রি। চাষি গাছটিকে কেটে ফেলতে কি ব্যবহার করেছিলেন। কোশ্চেন নাম্বার এর অ্যান্সার হবে, দি ফার্মার ইউজড এ শার্প এক্স টু কাট ডাউন দি ট্রি। Question number B, what did the farmer see in the hollow of the tree? The gacher phokore chashi ki dekhechilen? Answer number B, the farmer saw a beehive, the mouchak full of honey, madhute bhara in the hollow of the tree. Orthat gacher kotore chashi ekti madhute bhara mouchak dekhechilen. Question number C, what did the farmer finally realize? অর্থাৎ চাষি অবশেষে কি অনুধাবন করেছিলেন। সিট দাগের উত্তর হবে, দি ফার্মার ফাইনালি রিয়ালাইজড দ্যাট নো ট্রি ক্যান বি ইউজলেস। চাষি অবশেষে অনুধাবন করলেন যে কোনো গাছই অপ্রয়োজনীয় নয়। অ্যাক্টিভিটি 14, লেটস ফিল দি ব্ল্যাঙ্কস উইথ ওয়ার্ডস ফ্রম দি হেল্প বক্স। হেল্প বক্সের যে ওয়ার্ডগুলি রয়েছে সেই ওয়ার্ডগুলি শূন্যস্থানে বসিয়ে সেন্টেন্সগুলি কমপ্লিট করতে হবে। তো নাম্বার এ, শূন্যস্থানে বসবে ফার্মার, তো সেন্টেন্সটি হবে, এ ফার্মার গ্রোজ ভেজিটেবলস ফর আস। তো একজন কৃষক শাকসবজি ফলান আমাদের জন্য। নাম্বার বি, শূন্যস্থানে বসবে লিভ, অর্থাৎ পুরো সেন্টেন্সটি হবে, স্কুইরেলস দ্য কার্ডবেরালি লিভ ইন দি ট্রিজ। কার্ডবেরালি গাছে বাস করে। নাম্বার সি, শূন্যস্থানে বসবে সাডেনলি, অর্থাৎ হঠাৎ। সাডেনলি আওয়ার টিচার কেম ইন টু দি ক্লাস, হঠাৎ আমাদের শিক্ষক মহাশয় ক্লাসে ঢুকলেন। নাম্বার ডি, আই লাইক সুইটস, আমি মিষ্টি ভালোবাসি, শূন্যস্থানে বসলো কি সুইটস। নাম্বার ই, অলওয়েজ লিসিন টু ইউর টিচার, লিসিন মানে শোনা, সর্বদা শিক্ষকের কথা শুনবে। অ্যাক্টিভিটি 15, হেয়ার আর সাম ডুইং ওয়ার্ডস, লেটস অ্যাড ইডি টু দিজ। এখানে কয়েকটি ডুইং ওয়ার্ড আছে, অর্থাৎ যে শব্দগুলি কিছু করা বোঝায় সে ওয়ার্ডগুলি রয়েছে, তাতে ইডি যোগ করে পাস্ট ফর্ম করতে হবে। তো স্টার্টের ইডি যোগ করলে হবে স্টার্টেড, ওয়ার্ক ওয়ার্কড, ম্যাচ ম্যাচড, জাম্প জাম্পড। অ্যাক্টিভিটি 16, লেটস ফর্ম ওয়ার্ডস from the jumbled letters. The first letter and the last letter of each word are given. তো এগুলোতে কি আছে, লেটারগুলো এলোমেলোভাবে রয়েছে, এগুলোকে সাজালে এটা অর্থপূর্ণ শব্দ গঠন হবে। নাম্বার ওয়ান, উত্তর হবে বাটারফ্লাই, প্রজাপতি। নাম্বার টু, স্কুইরেল মানে কাঠবেড়ালি। নাম্বার থ্রি, ক্রিচার মানে প্রাণী। নাম্বার ফোর, দেয়ার আফটার মানে পরবর্তী। নাম্বার ফাইভ, আন্ডারস্টুড, তা আন্ডারস্ট্যান্ডের পাস্ট ফর্ম আন্ডারস্টুড, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা বা বুঝতে পারা। অ্যাক্টিভিটি 17, লেটস ম্যাচ ওয়ার্ডস উইথ দেয়ার অপোজিটস, অর্থাৎ বাম দিকের কোলামে যে ওয়ার্ডগুলো রয়েছে ডান দিকের কোলামে তার ঠিক অপোজিট অর্থাৎ বিপরীত ওয়ার্ডগুলি রয়েছে।
তো এগুলোকে বাম দিকের সঙ্গে ডান দিক সাজাতে হবে। ওল্ড পুরনো, এর অপোজিট হবে ইয়ং। শার্প ধারালো, তো অপোজিট হবে ব্লান্ট মানে ভোঁতা। ফিনিশ শেষ, অপোজিট হবে স্টার্ট শুরু। সুইট মিষ্টি, মিষ্টির বিপরীত বিটার মানে তেতো। হ্যাপি হ্যাপির বিপরীত স্যাড। অ্যাক্টিভিটি 18, রাইট দি মিসিং লেটার্স ইন দি এমটি বক্সেস টু মেক মিনিংফুল ওয়ার্ডস। তো এমটি বক্সগুলো অলরেডি আমি ফিল আপ করে রেখেছি। এক নম্বর পাশাপাশি হবে এইচ ও এন ইউ আই হানি মানে মধু। ওপর নিচে হচ্ছে এইচ ইউ আর আর ওয়াই হারি মানে দ্রুত। এস ডব্লিউ ডবল ই টি সুইট মানে মিষ্টি। এস পি এ আর আর ও ডব্লিউ স্প্যারো, স্প্যারো মানে চড়ুই। এস কিউ ইউ আই আর আর ই এল স্কুইরেল মানে কাঠবেড়ালি। এস এইচ এ আর পি সার্প মানে ধারালো। এইচ ও এম ই হোম মানে বাড়ি বা ঘর। অ্যাক্টিভিটি 19, ফিল ইন দি ব্ল্যাঙ্কস উইথ দি ওয়ার্ডস গিভেন ইন দি হেল্প বক্স। হেল্প বক্সের যে ওয়ার্ডগুলো আছে ওই ওয়ার্ডগুলো নিয়ে শূন্যস্থান পূরণ করে সেন্টেন্সটি কমপ্লিট করতে হবে। তো নাম্বার ওয়ানে হবে উই লাভ আওয়ার স্কুল, আমরা আমাদের বিদ্যালয়কে ভালোবাসি। নাম্বার টু, হি ডাজ হিজ ওয়ার্ক হিমসেলফ, সে তার কাজ নিজে করে। নাম্বার থ্রি, রানী প্লেজ উইথ হার ব্রাদার, রানী তার ভাইয়ের সঙ্গে খেলা করে। নাম্বার ফোর, দি স্প্যারোজ স্কুইরেলস অ্যান্ড বাটারফ্লাইজ লেফট দ্যার ট্রি, অর্থাৎ স্প্যারো চড়ুই স্কুইরেল কাঠবেড়ালি বাটারফ্লাই প্রজাপতি তাদের গাছটি ছেড়ে চলে গেছিল। আই ডু মাই ক্লাস ওয়ার্ক ডেলি, আমি আমার ক্লাস ওয়ার্ক বিদ্যালয়ের কাজ প্রত্যহ করি। নাম্বার সিক্স, এ ট্রি ক্যান মেক ইটস ওন ফুড, একটি গাছ তার নিজের খাওয়ার তৈরি করতে পারে। লেসন সেভেন এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে লেসন 8 এর সমাধানগুলো নিয়ে আলোচনা করব।